बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम दर्शक अस्सलामु अलैकुम नेचर एंड टेक बिडी चैनल पक्ष नतून भिडियो बा नतून एपिसोड अपन के स्वागत जानी मोहम्मद महफूज आलम। तो बंधुरा आज के हे जुलाई मासे 9 तारीख अर्थात 9 जुलाई 2021 ख्रीस्टाब्द। तो अपना जरा एंट्रेंसर सार्टिफिकेट दारी सनदारी जरा 54,000 शून्य पदर विपरीते अप्लाई करेन तो जानी अपना आसले रेजल्ट प्रकाश नहीं प्रचंड हताशार भर रही एक ही साथ आसले अपने भरे एक क्षोभर जी क्षोभर संचारो अपन भरे कारण हे जे एंट्रेंस क्योंकि रीतिमत एकधरण प्रतारणा शुरू कर एक एक समय तर एक कर्मकर्ता एक एक रकम तथ्य दिए जाए रेजल्ट पब्लिश नहीं इच्छाकृत भावे गरिमसि करते तो यह बेपारे अपन भरे क्षोभर संचार कर बुझते परि। तो एर भरे आर गतकाल सीट आसले एंट्रेंस रेजल्ट पब्लिश हो अर्थात जीटी टेलिटकर एक सीट ngi.teletok.com.bd ये क्योंकि आसले एंट्रेंस नये क्योंकि टेलिटकर एंट्रेंस साथ जड़ित मैं एंट्रेंस रेजल्ट एखान पब्लिश है क्योंकि सीट मूलत टेलिटकर। तो सीट की क्योंकि आसले बर्तमान एंट्री जा प्रवेश अर्थात सार्वर व्यस्त अवस्था रही है। तो जो एमटी है ज टेलिटक कम्पानी एनटीआरसीर अनुमति नहीं एनटीआरसीर परामर्शक्रमे रेजल्ट पब्लिशर पक्षे काज करे जाच्छे तादेर सार्वर आपडेटर जोन्नो काज करे जाच्छे अर्थात जिनिसटि जदि एमन हय जे टेलिटक कम्पानी रेजल्ट पब्लिश द्रुत पब्लिश करार जोन्नो जदिओ टेलिटक पूर्व पूर्ववर्ती बहुत समय पूर्ववर्ती अनेक समय जे तादेर सबकिछ प्रस्तुत अवस्थाय रयेछे। तो एखन कथा हच्छे प्रस्तुत थाकार पर आसले सेटी सार्वारे आपलोड देवार जोन्नो बा सार्वारे किछुटा काज करार ब्यापार थाके किन्तु सेटा दुई तीन दिन जाबत काज करते हय बोले आमार मने हय ना जे जरा दक्ष इंजिनियर बा प्रोग्रामर जदि सबकिछु टेलिटक थेके जाचाई बाछाई सब शेषि हय थाके सेटी सार्वारे आपलोड दिते बा सेटी सार्वारे आपडेट दिते तीन चार दिन समय लागार कथा नय। तो जाइ होक साइटटी किन्तु गतकालके थेकेई आसले हैंग अवस्था रही है प्रवेश जा तो जिनिसटी जदि एमन है जे तारा आसले रेजल्ट पब्लिशे पक्षे काज करे जाच्छे तो सेई क्षेत्रे अवश्य आमरा एनटीआरसी एबं टेलिटक उभय की साधुबाद जानाबो बा बांग्लादेश गवर्नमेंट के साधुबाद जानाबो जे जाई होक तारा रेजल्ट पब्लिशे पक्षे काज करतेछे बा अति द्रुत रेजल्ट पब्लिश हबे। तो जाई होक एटी आसले गतकाल थेके एई साइटटी प्रवेश करा जाच्छे ना बा सार्वर व्यस्त अवस्था रयेछे। तो जाइ होक लकडाउनर पूर्वे एनटीआरसी रेजल्ट दिबे ना सेटी आमरा पूर्ववर्ती भिडियोते बोलेछिलाम जाइ होक लकडाउन आर बेशी दिन बाकी नाई जदि तारा दुई सप्ताहर पर लकडाउनेर मेयाद बृद्धि ना करे तो सेक्षेत्रे आर मात्र पाँच दिन पर ही लकडाउनेर मेयाद शेष हो जाच्छे। तो सेक्षेत्रे आमरा आशा करा जाच्छे जेई बर्तमाने लकडाउनेर दोहाई दिए तारा सब किस प्रस्तुत थका अवस्था लकडाउन दोहाई दिए रेजल्ट पब्लिशटा के विलम्बित करते तो लकडाउन शेष हम रेजल्ट पब्लिश तारा अति द्रुत कर विषय आशाबादी किंतु जदि जिनिसटी एमन है जे लकडाउन शेष हार पर तारा जरा एक थेके बारोतम जरा मामला करी तादेर के रिव्यू आवेदन करार सुजोग दिए दे आबार एक बेपार झुलिए रखे रेजल्ट पब्लिशर पक्षे पथे अंतराय हो दाड़ा। तो एमनटी हले अबाक हर किछु थाकबे ना कारण हच्छे बांग्लादेश नानान इश्यूर देश एखाने प्रतिनियत एकटिर पर एकटि इश्यूर जन्म हय एबं एकटि इश्यूर निचे आरेकटि इश्यू चापा पड़े जाए एटा स्वाभाविक। तो एनटीआरसी एर जदि बा तादेर उपरे जदि मंत्रणालय থেকে নির্দেশনা থাকে যে হ্যাঁ আপনারা রেজাল্ট পাবলিশ করে দেন আর কোনো বিধিনিষেধ নাই তাহলে আশা করা যায় লকডাউনের পর তারা রেজাল্ট পাবলিশ করবে অন্তত যারা মামলাকারী তাদের মামলা করার রেজাল্ট পাবলিশ হয়ে গেলে তারা মামলা করুক অসুবিধা নেই অর্থাৎ লকডাউন শেষ হলে যদি সাথে সাথে রেজাল্ট পাবলিশ করে দেয় তাহলে কিন্তু एक থেকে 12 তমাদের দায়ের করা রিভিউ আবেদন সেটি কোনো প্রভাব ফেলবে না কারণ হচ্ছে তার আগেই তারা রেজাল্ট পাবলিশ করে দিয়েছে। আর জিনিসটি যদি এমন হয় যে হ্যাঁ তোমরা মামলা আগে করে নাও মামলা রিভিউ আবেদন করে নাও তারপর আমরা নোটিশ দিয়ে দেব যে এই মুহূর্তে আর রেজাল্ট পাবলিশ করা যাচ্ছে না মামলাটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমরা এখন নাকে তেল দিয়ে ঘুমাবো। তো এমনটি হলে তো আসলেই সমস্যা
মাঝে মধ্যে মনে হয় যারা মামলা করে যাচ্ছে তারা কি আসলে এনটিআরসি কি খোদ টাকা পয়সা দিয়ে তাদেরকে দিয়ে মামলা করাচ্ছে কিনা এ নিয়েও সন্দেহ হয়। কারণ হচ্ছে মামলাকারী 2500 প্রার্থী হলো বারবারই বলে আসছে যে তারা গুটি কয়েক 4-5 জনের মতো প্রার্থী সামনে থেকে এই কাজটি করতেছে, তো তাদেরকে কি কি এনটিআরসি টাকা পয়সা দিয়ে যে হ্যাঁ তোমার আর একটা এই এই মুহূর্তে এই কাজটা করো, এটি হলে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ হচ্ছে এটি বাংলাদেশ, এখানে সব সম্ভব। তো যাই হোক, এই যে এনটিআরসির সচিব এটিএম মাহবুবুল করিম তিনি বলেছেন যে লকডাউন শেষ না হওয়া পর্যন্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 54,000 শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তির ফল প্রকাশ করা সম্ভব নয় বলে আবারও জানিয়েছেন। এইসব ব্যাপার খুব সুন্দরভাবে তারা জানিয়ে থাকেন যে এই মুহূর্তে রেজাল্ট পাবলিশ করা সম্ভব নয়, নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সম্ভব নয়, কিন্তু পাবলিশ হতে পারে বা আমাদের আর কোনো বাধা নেই। এ জাতীয় বক্তব্য দেওয়ার সময় খুব একটা জোরালো মনোভাব তাদের পাওয়া যায় না। কারণ হচ্ছে তারা নিজেরাও জানে যে তিনি যে মতামত ব্যক্ত করতে আসছেন এই মতামত আসলে আদতে টিকবে না, এটি জাস্ট বলার জন্যই বলা। তো এইটি আর ওনারা আসলে বলেছিল ফেসবুকে একটি গুজব ছড়িয়েছিল যে আজ গণবিজ্ঞপ্তির ফল, এই মর্মে একটি আসলে নিউজ বা প্রতিবেদন ছড়িয়ে পড়েছিল। তো এর প্রেক্ষাপটে মিডিয়া তাকে জিজ্ঞেস করাতে বা এনটিআরসির কাছে জিজ্ঞেস করাতে তিনি কথা বলেছেন যে প্রশ্ন আসে না, এটি ভিত্তিহীন, চলমান লকডাউন শেষ না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের এই রেজাল্ট পাবলিশ করা সম্ভব নয়। তিনি আরও জানিয়েছেন যে আগামী 14 জুলাই পর্যন্ত লকডাউন রয়েছে, এই সময়ের মধ্যে নিশ্চিত গণবিজ্ঞপ্তির ফল প্রকাশ করা হবে না, এটুকু খুব নিশ্চিত বলতে পারেন, কিন্তু নিশ্চিত কখন রেজাল্ট পাবলিশ হবে এ বিষয়ে তিনি নিশ্চিত কোনো কিছুই বলতে পারেন না। কারণ তিনি নিজেও জানেন না যে কী হতে আছে। আসলে এনটিআরসির কর্মকর্তা যারা তারা আমরা পূর্ববর্তী অনেক ভিডিওতে বলেছি যে তারা আসলে বর্তমানে তাদের নিজেদের চিন্তা চেতনায় বা তাদের নিজেদের সক্ষমতায় তারা কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না। তাদের উপর মহল থেকে যেইভাবে চাপ চলে আসে বা তোমরা এইভাবে বর্তমানে এখন এই এই নিউজ দাও সেই ভাবেই তারা করে আসছে। তো তারা আসলে স্বাধীন কোনো সংস্থার মতো মত প্রকাশের সুযোগ বা তাদের কার্যক্রম পরিচালনা করার সুযোগ তাদের খুব একটা নেই বলেই আমার মনে হয়। কারণ হচ্ছে তাদের উপরে উপর মহল থেকে যেইভাবে নির্দেশনা আসে তারা জাস্ট সেটি তোতা পাখির মতো সেটি জাস্ট বলি আউড়িয়ে যায় যে এই মুহূর্তে রেজাল্ট পাবলিশ নয়, এই মামলা শেষ হবে, নিষ্পত্তি হবে। তারা জাস্ট আসলে উপরের মহল থেকে যেই রকম নির্দেশনা আসে সেটিই করে যাচ্ছে। তো যাই হোক, মেনে নিতেই হবে, কারণ আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। আমরা অবশ্যই আমাদের দেশটাকে ভালোবাসি বা আমরা বাংলাদেশে জন্মেছি জন্য আমরা গর্ববোধও করি, কিন্তু কোনো ইলিগ্যাল কোনো কিছু সেটি কারোর জন্যই কাম্য নয়। এবং আমাদের যেই জাতিগতভাবে যে সেন্টিমেন্ট রয়েছে সেটিকে অবশ্যই চেঞ্জ করতে হবে এবং প্রত্যেকটা সংস্থাকে তাকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া উচিত, সেটা হোক বিচার বিভাগ, সেটা হোক এনটিআরসির মতো সংস্থা অথবা যেই হোক, সব কিছুতে উপর মহলের হস্তক্ষেপ কখনোই কাম্য নয়। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর বিষয়বস্তু। আমরা আসলে এরপরও সব কিছু ছাপিয়ে আশাবাদী যে অতি শীঘ্রই ইনশাল্লাহ এই রেজাল্ট পাবলিশ হবে এবং আপনারা যার যার স্ব প্রতিষ্ঠান নিয়োগ পাবেন এই আশাবাদী। তো বলছিলাম বন্ধুরা যে সব কিছু ছাপিয়ে এরপর আমরা আশাবাদী যে ইনশাল্লাহ অতি শীঘ্রই রেজাল্ট পাবলিশ হবে এবং আপনারা আপনাদের পছন্দের স্ব প্রতিষ্ঠান নিয়োগ পাবেন, এমনটি আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রত্যাশা করি। আর যেহেতু সাইটটিতে বর্তমানে প্রবেশ করা যাচ্ছে না ng.teletop.com.bd, তো আশা করব যে আসলেই তারা এই রেজাল্ট প্রকাশের পক্ষে কাজ করে যাচ্ছে, এনটিআরসি হোক বা টেলিটক কোম্পানি হোক। এখানে আসলে টেলিটককে কোনো দোষ দেওয়া যাবে না, তাদেরকে তারা জাস্ট এখানে এনটিআরসির যে ই রেজাল্ট বা ই কার্যক্রম বা ইলেকট্রনিক কার্যক্রম সেটি নিয়ে কাজ করে যাচ্ছে। এখানে কোনোভাবেই তারা এনটিআরসির কোনো দায় বহনকারী সংস্থা নয়, তাদেরকে যেভাবে বলা হয় সেভাবেই তারা কাজ করে থাকে। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা আশা করবো অতি দ্রুত এই রেজাল্ট পাবলিশ হবে এবং আপনারা আপনাদের স্ব প্রতিষ্ঠান নিয়োগ পাবেন, এই প্রত্যাশা আমাদের চ্যানেলের পক্ষ থেকে থাকবে।
আপনাদের জন্য শুভকামনা থাকলো, আমাদের আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, থ্যাংক ইউ সো মাচ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশকে ভালোবাসুন, এগিয়ে যান। ওকে ফ্রেন্ডস, থ্যাংক ইউ সো মাচ।